হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে সাউন্ড প্রবলেম সমস্যাটি সলভ করতে হয়। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখা যাচ্ছে সাউন্ড প্রবলেম নাম। আমরা এখানে দেখতে পাচ্ছি সাউন্ড প্রবলেম। আসলে আপনারা যারা লাইভ ভিডিও করতে চান বা ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে কথা বলতে চান ল্যাপটপ দিয়ে, তাদের কিন্তু সাউন্ড প্রবলেমে পড়তে হয় অনেক সময়। তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। যাদের সাউন্ড প্রবলেমের সমস্যা তারা যেন সাউন্ড প্রবলেমটি সলভ করতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন। তারপর আপনাদের যেটি করতে হবে, যারা ভিডিও করতে চান অবশ্যই আপনাদেরকে মাইক্রোফোন দ্বারা ভিডিও করতে হয় বা লাইভে কথা বলতে হয়, তাদেরই কিন্তু সাউন্ডের প্রবলেমটি হয়ে থাকে। তার জন্য আপনারা নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন মাইক্রোফোনের যে অপশনটি রয়েছে বা মাইক্রোফোনের যে মেনুটি রয়েছে, সেই মেনুতে আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন 4 নাম্বার যে অপশনটি রয়েছে সাউন্ড সাউন্ড নামে সেই মেনুটিতে ক্লিক করবেন। সাউন্ড নামের মেনুটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন ঠিক এরকম একটি উইন্ডো চলে আসবে। এরকম একটি উইন্ডো চলে আসার পর আপনি এখানে দেওয়া থাকবে সাউন্ডে দেওয়া থাকার পর আপনি করে নেবেন রেকর্ডিং করে নেওয়ার পর, যেহেতু আপনি রেকর্ডিং করবেন বা ভিডিও রেকর্ড করবেন, তার জন্য লাইভে কথা বলেন সবকিছু করার জন্য অবশ্যই রেকর্ডিং এ আপনার রেকর্ডিং মেনুতে ক্লিক করার পর আপনি চলে যাবেন মাইক্রোফোনে। এইরকম তিনটি অপশন দেখতে পাবেন। যেহেতু আমাকে আরো অপশন করে নিতে হয়েছে, তার জন্য আমার অপশনটিতে 4টি অপশন দেখা যাচ্ছে। আপনাদের অপশনে আপনারা দেখতে পারবেন একটি অথবা 3টি অপশন দেখতে পারবেন। তার মধ্যে দেখবেন মাইক্রোফোন যে অপশনটি রয়েছে, মাইক্রোফোন অপশনটিতে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর ঠিক দেখবেন এরকম একটি উইন্ডো চলে আসবে। এরকম একটি উইন্ডো চলে আসার পর আপনারা দেখতে পারবেন সবার নিচে দেখতে পারবেন প্রপার্টিজ নামে একটি অপশন রয়েছে। প্রপার্টিজ নামে যে মেনুটি রয়েছে সেটিতে আপনারা ক্লিক করুন। সেটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এরকম একটি উইন্ডো চলে আসবে। এরকম একটি উইন্ডো চলে আসার পর আপনারা ক্লিক করবেন। এরকম উইন্ডো চলে আসার পর দেখতে পারবেন এখানে 5টি মেনু রয়েছে। 5টি মেনুর মধ্যে আপনারা সিলেক্ট করবেন লেভেলস নামে যে মেনুটি রয়েছে, সেই লেভেলস নামে মেনুটিতে ক্লিক করবেন। লেভেলস নামে মেনুটিতে ক্লিক করার পর আপনারা যদি উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 7 ইউজ করে থাকেন, তাহলে অবশ্যই দেখতে পারবেন আপনাদের উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 7 অথবা উইন্ডোজ 8 আপনারা দেখতে পাবেন এটিকে 75% অথবা 80% করে দেওয়া হয়েছে অটোমেটিকলি উইন্ডোজ এর মাধ্যমে। যদি আপনার সাউন্ড বাড়াতে যান তাহলে অবশ্যই 100% করে নিতে হবে, অথবা আপনাদের করে নিতে হবে। 100% করে নিলে আপনাদের সাউন্ড অথবা আপনাদের সাউন্ড ভিডিওতে সাউন্ড রেকর্ড অথবা ভিডিও লাইভে কথা বলেন, যে কোনো কিছু করেন না কেন সবকিছুতে আপনাকে সাউন্ডের প্রবলেমের সমস্যাটি পড়তে হবে না। তারপর যেটি করবেন 100% করার পর, 0 থেকে 100% করার পর ইমেজ চাপ দিয়ে রেখে আপনি বাড়াতে কমাতে পারবেন, বাড়ানো কমানো এভাবেই পারবেন। এভাবে করার পর আপনি ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর প্রত্যেকটা অপশনে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর আপনাদের আর সাউন্ড প্রবলেমের সমস্যায় পড়তে হবে না। এভাবে করে নেওয়ার পর দেখবেন আপনারা যদি ভিডিও করেন বা লাইভ করেন, যে কিছু করেন না বা স্ক্রিন রেকর্ড করেই থাকেন না কেন, তাদেরকে আর সাউন্ড প্রবলেমে পড়তে হবে না। তারা অবশ্যই এই সাউন্ড প্রবলেম থেকে এই সমস্যাটি থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।